হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি হট মিল্ক কাস্টার্ড কেক। এটা তৈরি করাটা খুবই সহজ আর খেতেও ভীষণ টেস্টি। তাহলে চলুন শুরু করি। এই জন্য একটা পাত্রে আমি গরম দুধ নিয়ে নিচ্ছি 1/3 কাপ। সমপরিমাণ কাস্টার্ড পাউডার এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক পাশে আমি এটাকে রেখে দিচ্ছি। এবারে অন্য একটা মিক্সিং বোল নিয়ে একটা চালনির সাহায্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, বেকিং পাউডার দিচ্ছি 1/2 চা চামচ, আর দিচ্ছি সুগার পাউডার 1/3 কাপ। এই সব কিছুকে আমি ভালো করে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলোকে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। তেলটা ভালো মতো মেশানো হয়ে গেলে কাস্টার্ড আর গরম দুধের যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো মতো একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। কেকের ব্যাটারটা ঠিক এরকম হবে। এবারে আমি কেকের একটা মোল্ড নিয়ে তাতে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। এবারে কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি আর বাতাস বের হওয়ার জন্য একটু ট্যাপ করে দিচ্ছি। চুলায় এরকম একটা হাঁড়ি বসিয়ে তাতে স্ট্যান্ড বসিয়ে আমি কেকের এই মোল্ডটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা লো টু মিডিয়াম থাকবে। এটাকে এবারে বেক করতে হবে প্রায় 45 থেকে 50 মিনিট। ঠিক 50 মিনিট পরে দেখে নিচ্ছি কেকটা হয়েছে কিনা। একটা টুথপিকের সাহায্যে আমি কেকের ঠিক মাঝখানে দেখে নিচ্ছি এটা ক্লিন বের হয়ে গেছে। এবারে এই কেকটাকে ঠান্ডা করে নিচ্ছি। কেকের চারপাশটা ভালো মতো ছাড়িয়ে নিয়ে আমি এই কেকটাকে কেক মোল্ড থেকে আনমোল্ড করে নিচ্ছি। কেকের উপরে আমি এবারে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি। আর কেকের উপরে দিয়ে দিচ্ছি কিছু চকলেট স্প্রিঙ্কেল। হট মিল্ক কাস্টার্ড কেকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন।